আসসালামু আলাইকুম। আমি সাইফ মম। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। ঘরোয়া টোটকা বলতে পারো। তো আমাদের দেশের পরিস্থিতি এখন খুব একটা ভালো না, সবার ঘরে ঘরে জ্বর সর্দি কাশি লেগেই আছে। তো আজকে আদা দিয়ে আমি একটা আদা চকলেটও বলতে পারো ঘরোয়া একটা টোটকা শেয়ার করব। সেই জন্য আদাটাকে চুলাই দিয়ে আমি এপিট ওপিট করে পুড়িয়ে নিচ্ছি, হালকা পুড়িয়ে নিতে হবে। এরপর নামিয়ে আমি চামড়াটা ফেলে ধুয়ে পরিষ্কার করে নিব। তো দেখা যায় যে বড় থেকে ছোট সবার ঘরে ঘরে কেউই বাদ যায় না, আর অনেকে আদাটা খেতে চায় না কাঁচা। যদি এইভাবে করে তোমরা চকলেট বানিয়ে দাও অথবা লাড্ডুর আকারে তৈরি করে রেখে দাও, সবাই খেতে পারবে। আর এই লাড্ডুটা 1 বছর পর্যন্ত তোমরা সংরক্ষণ করে ফ্রিজে রাখতে পারো। ধরো বাইরে কোথাও ঘুরতে গেলে এগুলো নিয়ে গেলেই হবে। তো এই টোটকাটা তোমরা ব্যবহার করে অনেকটাই রিমুভ করতে পারো সর্দি কাশি জ্বর, ইভেন কি ডায়াবেটিসের জন্য অনেক উপকার। তো দেখো আমি সিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে আমি একটা নন স্টিকের প্যান নেওয়ার চেষ্টা করবে। এখানে দিয়ে দিলাম সবগুলা। এখন দিয়ে দিব আমি আখের গুড় পরিমাণ মতো। এর সাথে দিয়ে দিব 1 টুকরো বাটার। তোমরা চাইলে এখানে চিনি দিয়ে করতে পারো, আর বাটারের পরিবর্তে ঘিও অ্যাড করতে পারো। আর দিয়ে দিব লংটাকে আমি ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি চুলায় এটাকে নেড়ে চেড়ে ভালো করে একেবারে আঠালো আসা পর্যন্ত অপেক্ষা করব। তো তোমরা যারা আমার চ্যানেলে নিউ, প্লিজ আমার এই রেমেডিগুলো বা এই টিপসগুলো তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও, এবং পাশে থাকা অল অপশানটা প্রেস করে রাখবে। এতে করে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আকারে চলে যাবে তোমাদের মোবাইলে। চাইলে সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর বেশি ভালো লাগলে তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। দেখো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই টোটকাটা এতটাই উপকারী, আমাদের জ্বর সর্দি কাশি থেকে আমাদেরকে অনেকটাই রিমুভ করে এবং ডায়াবেটিস রোগীদের অনেক উপকার করে। তো কাঁচা আদা তো আমরা অনেকেই খেতে চাই না। এইভাবে বড়ি করে রেখে দিলে অথবা চকলেট তৈরি করে রেখে দিলে বাচ্চা থেকে বড়রা সবাই খেতে চাইবে এবং খেয়ে নিতে পারবে। কোনো সমস্যা হবে না এবং নষ্ট হওয়ার চান্সও থাকে না। দেখো আমার এটা প্রায় দলা পাকিয়ে গেছে, একেবারে শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে এটাকে একটা প্লেটে ঢেলে নিব। এটা এতটাই কার্যকরী, তোমরা বানিয়ে রেখে খেয়ে নিলে তোমরা বুঝতে পারবে। তো আমি এখন এটাকে একবারে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে এটাকে আমি এইভাবে করে চেপে চেপে, চাইলে তোমরা চকলেটের আকারে একটা ছুরির সাহায্যে কেটে নিতে পারো। দেখো আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আবার চাইলে তোমরা হাতের মুঠোয় নিয়ে ছোট ছোট করে তোমরা লাড্ডুর আকারে বড়ির আকারে তৈরি করে রেখে দিতে পারো। এটা নষ্ট হওয়ার কোনো চান্সে থাকে না। আর এই টোটকাটা এতটাই উপকারী, তোমরা অনেক আরাম পাবে এই টোটকাটা যদি তোমরা ব্যবহার করো বা খাও। ছোট বাচ্চাদেরকেও দিতে পারো, অনায়াসে ওরা খেয়ে নিবে। এতটাই টেস্টিও হয় এবং স্মেলটাও অনেক ভালো। তো এইভাবে করে আমি এই বক্সটাতে রেখে দিব ফ্রিজে, যখন ইচ্ছা তখন বের করে খেয়ে নিতে পারবে। অনেকটাই ঠান্ডা কাশি দূর হয়ে তোমাদের শরীরটাকে একেবারে ঝরঝরা করে তুলবে। তো এখন আমি ফ্রিজে রেখে দিব। আশা করছি আমার আজকের এই ঘরোয়া টোটকাটি তোমাদের ভালো লেগেছে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আসি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।